এটা হচ্ছে তোশিবা কোম্পানি, জাপানিজ ব্র্যান্ড, যেটা হচ্ছে জাপানি পার্ট, জাপানি টেকনোলজি, অ্যাসেম্বলিং হয় থাইল্যান্ড, যেটা লিটার ক্যাপাসিটি হচ্ছে 92 লিটার। এটার এমআরপি হচ্ছে 47,900, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 45,900 টাকা। এটার মডেল নাম্বার হচ্ছে JRM25ACBZ, যেটার মডেল নাম্বার। প্রাইস হচ্ছে 47,900, 2,000 টাকা ডিসকাউন্টে স্পেশাল প্রাইস হচ্ছে 45,900। এটাতে হচ্ছে ইনভার্টার টেকনোলজি, এটা 68% এনার্জি সেভিং করবে। আর এটাতে হচ্ছে ভোল্টেজ বিল্ডিং, আপনার বাসায় এক্সট্রা কোনো ভোল্টেজ লাগবে না। এটা হচ্ছে তোশিবার হাইব্রিড বায়োটেকনোলজি। হাইব্রিড বায়োটেকনোলজিটা হচ্ছে এটাতে খাবারের মানটাকে খুব ভালো রাখে। এটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ, যেটা র্যাক, যেটা হচ্ছে আপনার 100 কেজি পর্যন্ত লোড নিতে পারবে, যেটা হচ্ছে ভাঙবে না, ফাটবে না, কোনো স্পট আসবে না, একদম ফ্রেশ থাকবে। উপরেরটা এটা আইস ট্রে। আপনি ইচ্ছা করলে আইস ট্রেটা মুভ করে বাইরের যে কোনো জায়গায় এটা রেখে দিতে পারেন। এটা হচ্ছে মুভেবল আইস মেকার বা আইস ট্রে যেটাই বলি, সেটা আপনি বাইরের যে কোনো জায়গায় আপনি রেখে দেবেন। এটা হচ্ছে 192 লিটার, ছোটো সাইজের বেরোচ্ছে। এটা হচ্ছে তোশিবার সবচেয়ে ছোটো সাইজ, এরপরে আর কোনো তোশিবার কোনো সাইজ নেই। এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট সাইজ। এর কালার হচ্ছে, এটা হচ্ছে 3টা কালার হয়, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে অ্যাশ কালার। এই 3টা কালার হয় তোশিবার এই সাইজে। ছোটো সাইজের ভিতরে হচ্ছে 3টা কালার হয়। এটা হচ্ছে তোশিবার GR32ACBZ মডেল, যেটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 330 লিটার। এটা বর্তমান এমআরপি হচ্ছে 65,000 টাকা। এটাও ইনভার্টার টেকনোলজি, 68% এনার্জি সেভিং থাকবে। বিল্ডিং স্টেবিলাইজার, আপনার বাসায় এক্সট্রা কোনো ভোল্টেজ স্টেবিলাইজার প্রয়োজন হবে না। এটা হচ্ছে মুভেবল আইস ট্রে। এটা ইচ্ছা করলে আপনি বাইরে যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন, তাহলে আপনার ডিপের স্পেসটা বেড়ে যাবে। এটা ডিপ স্পেসের ডেপথটা বেশি, আপনার অন্যান্যগুলো যেমন সাইড দিকে বেড়ে গেছে, আরেকটু এটার ভিতর ডেপথটা, যেটা আপনার স্পেসটাকে বাঁচাবে এবং লং দিকে একটু বড়, যেটা হচ্ছে আপনার বাসায় রাখতে সুবিধা হবে। হ্যাঁ, এখানে অনেক জিনিসপত্র রাখতে পারবেন। এটাতে গ্যারান্টি হচ্ছে আপনার 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস, এবং লাইফ টাইম আপনি হোম সার্ভিস পাবেন। এনিওয়ার ইন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সার্ভিস পাবেন। সেটা হচ্ছে আপনার কল সেন্টার আছে 16607-এ কল করলে বাসা থেকে বসে বসে আপনি যদি কল করেন, আপনার 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে সার্ভিসটা পাবে। আর যদি এটা হচ্ছে ঢাকা সিটির ভিতরে হয়, তাহলে 24 থেকে 48 ঘন্টার ভিতরে সার্ভিস দেবে। আর যদি কোনো মফস্বল শহর হয়, সেক্ষেত্রে হচ্ছে 48 থেকে 72 ঘন্টার ভিতরে আপনাকে সার্ভিস দেবে, সেটা হচ্ছে হোম সার্ভিস। এরপরে মডেলটা হচ্ছে GR-AG41ACBZ। এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 394 লিটার। এটার এমআরপি হচ্ছে বর্তমান 79,000 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে 2টা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট। এটা কি গ্লাস ডোর? হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস ডোর। এটা যেটা হচ্ছে আপনার টেম্পার্ড গ্লাস, যেটা হচ্ছে আপনার কোনো স্কেচ পড়বে না, কোনো স্পট আসবে না, একদম যত ইউজ করেন এরকম ফ্রেশ থাকবে। এটা এক্সট্রা একটা ফিচার আছে। এক্সট্রা ফিচারটা হচ্ছে কি, দুটো ফিচার আছে। সেটা হচ্ছে ইকো মোড, কুইক ফ্রিজিং। অনেক সময় হয় কি, আপনি ইকো মোডটা দেখা যাচ্ছে রান্না করা খাবার পার্ট বাই পার্ট সাজিয়ে রাখার পরে আপনি হঠাৎ করে একটা ইমার্জেন্সি সংবাদ আসলো যে আপনি বাইরে 7 দিনের জন্য বাইরে থাকতে হবে বা 15 দিনের জন্য বাইরে থাকতে হবে, কিন্তু রান্না করা খাবার আপনি একদম পার্ট বাই পার্ট সাজিয়ে রাখছেন, কিন্তু খাবার তো আপনি ফেলে দিতে পারবেন না। কিন্তু আপনি চিন্তা অন্য 7 দিন বা 10 দিন পরে যদি আসি, তাহলে রান্না করা খাবারটা নষ্ট হয়ে যাবে। নো প্রবলেম, আপনি যাওয়ার আগে এই ইকো মোডে একটা চাপ দিবেন, দেওয়ার পর এখানে একটা লাইট জ্বলে উঠবে। আপনি যদি 10 দিন পরে এসে রান্না করা খাবার বের করেন, খাবারে কোনো গন্ধ হবে না। এটাতে আরেকটা অপশন আছে কুইক ফ্রিজিং। অনেক সময় হয় কি, আমরা দ্রুত দেখা যাচ্ছে কোনো কিছু ঠান্ডা করতে হবে, আধা ঘন্টার ভিতরে যদি ঠান্ডা না করে এই খাবারটা, তাহলে নষ্ট হয়ে যেতে পারে, এরকম যদি সম্ভাবনা থাকে। তো থেকে দেখা যাচ্ছে আপনি কুইক ফ্রিজিংয়ে চাপ দেবেন। কুইক ফ্রিজিং চাপ দিলে এখানে লাইট জ্বলে উঠবে। আপনার 6 ঘন্টার যে ঠান্ডাটা আধা ঘন্টার ভিতরে সে করে দিবে, কিন্তু আধা ঘন্টা পরে আবার এই কুইক ফ্রিজ অপশনটা আপনাকে অফ করে রেখে দিতে হবে, না হলে অন্যগুলো যা আছে ভিতরে ওগুলো আর অত্যধিক পরিমাণ ঠান্ডা হয়ে যাবে। এই জন্য আপনি আধা ঘন্টা পরে এটা অফ করে দেবেন।
এটা হচ্ছে এটাতে মাল্টি স্টোরেজ বাস্কেট আছে, যেটা হচ্ছে মেডিসিন রাখতে পারবেন, মেয়েদের কসমেটিক রাখতে পারেন, যেটা ফিজাপ করতে হয় সেগুলো রাখতে পারবেন। এটাতে আদার ফিচারগুলো আছে। এটা হচ্ছে তোশিবার GRTG46 মডেল। GRTG46 আমরা বলি, কিন্তু সংক্ষেপে বলি, আর এটা পূর্ণাঙ্গ মডেল হচ্ছে GRTG46 ACBZ, যেটা লিটার ক্যাপাসিটি হচ্ছে 474 লিটার। এটাতে ইনভার্টার টেকনোলজি, যেটা 68 এনার্জি সেভিং থাকে, বিল্টিং স্টেবিলাইজার, আপনার বাসায় এক্সট্রা কোনো ভোল্টেজ স্টেবিলাইজার দরকার নেই। এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে মিল্ক হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক। এটা হচ্ছে মিল্ক হোয়াইট, আর ব্ল্যাকটা ইটস সেম, ব্ল্যাকটা হচ্ছে সেম এরকম। আচ্ছা, এটা ভেতরটা একটু দেখি। কুইক আইস বক্স আছে, সেম ফিচার, বাট এখানে একটা চেম্বার দেখা যাচ্ছে। এটা হচ্ছে ডুয়েল কুলিং জোন। ডুয়েল কুলিং জোন অনেক সময় হয় কি, আপনি এখানের থেকে বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে, এখানে রাখলে বেশি ঠান্ডা হয়েছে, সেক্ষেত্রে এখানে যদি আপনি নামায় এখান থেকে এখানে রাখেন, কিন্তু এখানে যে বেশি ঠান্ডা হয়েছে, কিন্তু আপনার ঠান্ডার দরকার একটু কম, এটা ডিবের চেয়ে ঠান্ডা একটু কম দরকার। তো সেই ক্ষেত্রে যে ডিবের চেয়ে যে ঠান্ডা কম দরকার যে খাবারগুলির, সেই খাবারগুলি আপনি এখানে রাখতে পারবেন, তাহলে আপনার খাবারগুলো ভালো থাকবে। সাথে একটা বাস্কেট, হ্যাঁ, একটা ফুড বাস্কেট দেওয়া আছে, যেটার ভিতরে আপনি ফল বা যে কোনো ধরনের ফল আপনি ওটাতে রাখতে পারবেন। ভেজিটেবল বক্স। সব বাংলাদেশের যত রেফ্রিজারেটর আছে, সবচেয়ে লার্জেস্ট ভেজিটেবল বক্স হচ্ছে তোশিবাতে। তো যেটা হচ্ছে আমি খুলে আপনাকে দেখাই। সবচেয়ে বড় হচ্ছে, সবচেয়ে লার্জেস্ট ভেজিটেবল বক্স হচ্ছে তোশিবাতে। বুঝছে? হ্যাঁ, এটা ইউটিলিটি বক্স বলা হয়, যেটা হচ্ছে মেডিসিন রাখতে পারবেন, মেয়েদের কিছু কসমেটিক যেগুলো ফিল আপ করতে হয় সেগুলো রাখতে পারবেন। যদি এগুলো কিছুই না থাকে, আদা রসুন পেঁয়াজ বেটে রেখে দিলে আচ্ছা, ভিতরে খাবারের পর কোনো ওই আদা রসুন পেঁয়াজের গন্ধটা যাবে না, এটা এখানে সীমাবদ্ধ থাকবে। এটা হচ্ছে তোশিবার সবচেয়ে আপগ্রেড এবং লেটেস্ট টেকনোলজি ফ্রিজ, এবং ইভেন বাংলাদেশে যত আসছে তার ভিতরে তোশিবার এই মডেলটা একটু ডিফারেন্স টেকনোলজি। সেটা আমি আপনাকে বলছি কেন ডিফারেন্স টেকনোলজি, দেখেন সেটা আমি আপনাকে দেখাচ্ছি। ভিতরটা একটু খুলে দেখাই। হ্যাঁ, অনেক বড়, অনেক বড়। এটা কিনলে আমার মনে হয় না যে নতুন করে ডিপের, যাদের ছোটো ডিপ দরকার তাদের আর নতুন করে কোনো ডিপের দরকার হবে, কারণ এটা ডিপের যে ডেপথ দেখেন, ডিপের ডেপথ বা ক্যাপাসিটি সবচেয়ে বড় লার্জেস্ট ডিপ হচ্ছে তোশিবার এটাতে। এটাতে হচ্ছে যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে আল্ট্রাভায়োলেট লাইটের কাজটা কি অনেক সময় দেখা যাচ্ছে যে হাতে জীবাণু থাকে বা খাবারে কোনো জীবাণু থাকে, যেটা হচ্ছে আল্ট্রাভায়োলেট লাইটের মাধ্যমে ওটা ফ্রেশ হয়। যদি কোনো জীবাণু বা কোনো কিছু থাকে, ওটা রান্না করা খাবারে দেখা যাচ্ছে কোনো জীবাণু আছে, বা আদা রসুন পেঁয়াজ বেটে রাখছেন ওটাতে কোনো জীবাণু আছে, তো এই আল্ট্রাভায়োলেট লাইটটা কাজ করবে কি, যেটা হচ্ছে আপনার খাবারে একদম টোটাল খাবারের উপর পড়বে, খাবারের উপর পড়লে খাবারের যে জীবাণুটা থাকবে বা যে ইয়েটা থাকবে, ব্যাকটেরিয়াটা থাকবে, ওইটা ধ্বংস করে খাবারটা একদম ফ্রেশ করবে। একমাত্র তোশিবাতে তোশিবার এই মডেলটাতে আল্ট্রাভায়োলেট লাইট আছে, এটা হচ্ছে খুবই উপকারী, বা আপনি বলতে পারেন যে এটা হচ্ছে বাংলাদেশে একমাত্র তোশিবার, শুধু এই মডেলটাতে আছে তোশিবার। এটা ইউটিলিটি বক্সটা।
এটা হচ্ছে ডিজিটাল টাচ সিস্টেম, একদম সম্পূর্ণ ডিজিটাল টাচ সিস্টেম। এখানে আপনি টেম্পারেচারটা যখন বাড়াবেন এই সাইডে টাচ করবেন বেড়ে যাবে, এই সাইডে টাচ করবেন আস্তে কমে যাবে। এটা ইকো মোড দেওয়া আছে, যেটার কাজটা আগে যে ফ্রিজে বললাম যে ইকো মোডের কাজটা কি, যেটা হচ্ছে আপনি বললাম যে রান্না করা খাবার রেখে আপনি বাইরে 10 দিনে চলে যাবেন বা 7 দিনে চলে যাবেন, আসে দেখছেন যে খাবারটা গন্ধ হয়ে গেছে, অন্যান্য ফ্রিজে রাখলে গিয়ে দেখবেন যে খাবারটা দেখেছেন যে গন্ধ হয়ে গেছে, কিন্তু এটাতে আপনি যাওয়ার আগে যে ইকো মোডে একটা চাপ দিয়ে যান, আর সে যদি 10 দিন পর বা 7 দিন পর রান্না করা খাবারটা বের করেন, খাবারটা গন্ধ হবে না। আর এটা কুইক ফ্রিজিং অপশন আছে, অনেক সময় আধা ঘন্টার ভিতর যদি কোনো খাবার না ঠান্ডা করা হয় তাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে কুইক ফ্রিজের অপশনটা চাপ দিলে আধা ঘন্টা ঠান্ডাটা হবে, অন্যান্য ফ্রিজে 6 ঘন্টায় সে ঠান্ডাটা হবে। প্রাইসটা হচ্ছে 1 লাখ। এটার মডেল হচ্ছে GRWG 66 ACBZ, যেটা লিটার ক্যাপাসিটি হচ্ছে 608 লিটার। এর প্রাইস হচ্ছে 1,46,000, 10,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার স্পেশাল প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। এটাতেও ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, যেটা হচ্ছে 68% এনার্জি সেভিং করে, বিল্টিং স্টেবিলাইজার, বাসায় কোনো এক্সট্রা ভোল্টেজ স্টেবিলাইজার দরকার হবে না। একদম আপনি বাসায় নিয়ে যাওয়ার পরে একদম ভোল্টেজ স্টেবিলাইজার ছাড়া আপনি ফ্রিজটা চালাতে পারবেন।